এই যে এটা স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এই যে একদম স্টার্ট হয়ে গেছে, মানে টোটালি কমপ্লিট। দেখেন প্রচুর শব্দ হচ্ছে, এই যে স্টার্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে যে খুব সহজে দেখেন কিভাবে চেক করে ফেললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আবু হানিফ, 1 in 1 টেকনিক্যাল বি থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা এবং স্বাগতম। আমার হাতে দুইটা পিসিবি দেখতে পাচ্ছেন। তো এইটা আমাদের এক টেকনিশিয়ান ভাই আমাদের কাছে নিয়ে আসছে। তো এইটা কোনো মডেল নাম্বার উনি বলতে পারতেছে না, অনেক দিন ওনার কাছে পড়ে আছে। লাস্টে কাজ না করতে পেরে আমাদেরকে দিয়েছে কাজ করার জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কে সিরিজের একটি ফ্রিজ, স্যামসাংয়ের ইনভার্টার। এটা মেন পিসিবি, এটা হলো ইনভার্টার পিসিবি। তো এখন প্রশ্ন হচ্ছে এই ফ্রিজটা যে আমাকে দিয়েছে, মানে কোন পার্টটা প্রবলেম, ইনভার্টার পিসিবি সব ঠিক আছে কিনা, মেন পিসিবি ঠিক আছে কিনা, কীভাবে বুঝবো? আচ্ছা, যদি সেন্সর না থাকে, কানেকশন না থাকে, তাহলে যদি পিসিবি আপনার কাছে কেউ নিয়ে আসে কোনো টেকনিশিয়ান ভাই, তাহলে আপনি কিভাবে পুরোটা পিসিবি চেক করবেন, সেই প্রসেসটা আপনাদের কাছে দেখাবো। তো বুঝতে পারতেছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন যেন সবার আগে আপডেট ভিডিওগুলো পেয়ে যান। তো এখন আমরা এটাকে চেক করব যে কী প্রবলেম। প্রথমে আমরা এই পিসিবিটাকে চেক করব। তো এই পিসিবিটাকে চেক করার জন্য যেটা করতে হবে সেটা হলো, আমরা এটা হচ্ছে যে AC 220 লাইন। তো তার আগে আমরা লাইন দেওয়ার আগে ফাইনালি কিছু জিনিস চেক করে নেব, যে ডায়োডগুলা বা ফিউজটা ঠিক আছে কি না। কারণ এই জিনিসগুলো চেক করাটা খুবই অতি জরুরি, কারণ যদি আপনি ঠিকঠাক না থাকে তাহলে প্রবলেম। তো আমরা একটু ডায়োডগুলো চেক করতেছি, ডায়োডগুলো ঠিক আছে কি না। কোথাও শর্ট থাকলে তাহলে কিন্তু আপনার এই প্রবলেম হবে। এখানে একটা ফিউজ আছে, এই যে এখানে এই ফিউজটা চেক করবেন, ডায়োডটা চেক করব, তারপরে আমরা এই ফিউজটা চেক করব, তারপরে বাকি জিনিসগুলো চেক করব, তারপরে যে রেগুলেটর যে আইসিগুলো আছে এখানে কোনো শর্ট আছে কিনা সেগুলো আমরা চেক করব। কারণ এই জিনিসগুলো চেক করাটা খুব জরুরি, কারণ শর্ট থাকলে কিন্তু আপনার প্রবলেম হবে। আমরা একটু জাস্ট একটু চেক করে নিচ্ছি কোথাও শর্ট আছে কিনা। কোথাও শর্ট নেই এবং ফিউজ ঠিক আছে। তারপরে এখানে একটা ছোট্ট ফিউজ আছে, এটাও দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কিনা। এটা ঠিক আছে। তো এখন আমরা একটু ফাইনালি চেক করব যে এটা ঠিক আছে কিনা। তো তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা পিসি বোর্ডটাকে এটা উল্টে দিলাম। এখন এটাকে আমরা সিরিজ দিয়ে চেক করব। তো এখানে আমরা একটু ভোল্টেজটা চেক করে নিচ্ছি সব ঠিক আছে কিনা। তো আমরা এটাকে ডিসি ভোল্টে রাখলাম, নেগেটিভ রাখলাম, এটা 5 ভোল্ট ঠিক আছে। এটা কোনো সমস্যা নেই। তারপরে এখানে আর রেগুলেটর আইসি আছে, এগুলো আমরা চেক করে নিচ্ছি একটু একটু করে, যে যে ভোল্টেজগুলো যেখানে থাকার কথা এখানে ভোল্টেজটা চেক করে নিচ্ছি। এখানে 12 ভোল্ট ঠিক আছে। তারপরে এখানে একটা ভোল্টেজ আসবে, সেটাও 12 ভোল্ট ঠিক আছে। মানে যেখানে যেখানে ভোল্টেজগুলো থাকার কথা এখানকার রেগুলেটর আইসি এটা চেক করে নিচ্ছি, এটা 12 ভোল্ট ঠিক আছে, এটা 12 ভোল্ট ঠিক আছে। মানে এখানে ভোল্টেজগুলো সব ঠিক আছে। তো যেহেতু ভোল্টেজ ঠিক আছে আমরা তাহলে আপাতত আমরা মেন পিসিবিটা ভালো দেখতেছি। তো এখন যেটা করব সেটা হচ্ছে আমরা এখন কানেকশান দিয়ে চেক করব। প্রশ্ন হলো এই যে কানেকশান দেব, এই প্রত্যেকটা জিনিস ঠিক আছে কিনা কীভাবে বুঝবো? সেটার জন্য আমাকে যেটা করতে হবে, আমাদের সফটওয়্যার আছে, সফটওয়্যার দিয়ে আমরা এটাকে চেক করব। তো তার জন্য আমরা এগুলো সেটিং করব। এখন এই যে ইনভার্টার পিসিবিটাকে সেটিং করব, কানেকশান করব। তো ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, আমরা স্কিপ করে দিয়ে সেটিং করে আবার আসতেছি, আমাদের সঙ্গে থাকুন। তো আমরা টোটাল সেটআপটা করে ফেলেছি, এখন দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে এটা হলো ইনভার্টার পিসিবি, এটা মেন পিসিবি। এটা হলো যে ইনভার্টার টু মেন পিসিবি কমিউনিকেশন। ভাগ্যিস উনি নিয়ে আসছেন, এখন আমাকে এটাও বানাতে হতো এবং এক্সটার্নাল সেন্সরটার সাথে ছিল, এই জন্য আমাকে আর কষ্ট করতে হয় নাই। বাকি সেটআপটা আমি করেই ফেলছি।
তো এখন শুধু আমরা লাইন, এটা হলো ইনভার্টার কম্প্রেসার, এটা হলো হিটাচির, যেহেতু এটা স্যামসাং এর পিসিবি, সমস্যা নাই, এটা চলবে। এটা দিয়ে আমরা জাস্ট টেস্টিং পারপাসে এটা খোলা আছে। আর একটু বলে দিচ্ছি, কারণ হিটাচির একটা কমন প্রবলেম সেটা হচ্ছে যে এই পিস্টন ভেঙে যাওয়া। তো আমি একটু ফ্রি আছে কিনা চেক করে নিচ্ছি। হ্যাঁ, ফ্রি আছে এটা। তো এটা আমরা এখন লাইভ চেক করব। তো আমরা জানি, একটু লাইন দেওয়ার আগে বলে নিচ্ছি, সেটা হচ্ছে যেহেতু আমার এখানে ডিসপ্লে নাই, আর অনেকগুলো সেন্সর নাই, ফ্যান কানেকশন নাই, এটার জন্য এরর আসবে। বাট আমাকে এটা চালানোর জন্য সবগুলো রিডিং নিয়েই কিন্তু মাইক্রোম তাকে লাইন দিবে, লাইন দিলে এটা চলবে, আদারওয়াইজ চলবে না। কিন্তু এটাকে আমি সফটওয়্যারের মাধ্যমে এটাকে আমি যেভাবে কমান্ড বসে শুনতে, তাহলে আমরা এখন একটু চেক করে নিচ্ছি সব ঠিকঠাক আছে কিনা। তাহলে এটার জন্য আমাকে লাইন দিতে হবে। আমরা এখন লাইন দিচ্ছি। তো লাইন দেওয়ার সাথে দেখবেন এখানে লাইট একটা জ্বলবে, এই যে এই লাইটটা জ্বললো, এখানটা টিট করে শব্দ হলো, এটা রিলে। তা আমি একটু বলে নিচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে ডিফ্রস্ট রিলে, এটা ডিফ্রস্ট রিলে। তো যেই কোনো ফ্রিজের ক্ষেত্রে, ইনভার্টার ফ্রিজের ক্ষেত্রে, সেটা ওয়ালপুল হোক, স্যামসাং হোক, বা আরও অন্যান্য ব্র্যান্ড, যে এলজি হোক, তো যেই কোনো ফ্রিজের ক্ষেত্রে এমনভাবে সফটওয়্যারটা করা আছে, যখনই সে কানেকশান দেওয়া হবে, সে কয়েক সেকেন্ডের জন্য হিটারের লাইন দেয়। তো যারা ডিফ্রস্ট চেক করতে চান, তো তারা যদি আপনি মিটারটা লাগিয়ে রাখেন, তাহলে এই সিস্টেমটা ঠিক আছে কি না সে কিন্তু লাইন দিবে। তো যেহেতু আমার এটা ক্যাট করে শব্দ হয়ে এখানে একটা হিটারটা একবার অন হয়েছে, আবার অফ হয়ে গেছে, তাইলে আমার ডিফ্রস্ট ঠিক আছে। এখন যদি কম্প্রেসার চালু হয় নাই, কারণ আমি এটাকে লাইট জ্বলে কম্প্রেসার চালু হবে। আমি এখন সিস্টেমে, যেহেতু আমি এভাবে আমরা এখন চেক করব সফটওয়্যারের মাধ্যমে, তো আমরা জানি যে আমরা অনেকগুলো হ্যাশের ভিডিও করেছি কিভাবে চেক করতে হয়। এটা নিয়ে ডিটেলস কিছু বললাম না, জাস্ট আমরা আপনাদেরকে দেখানোর জন্য আমি এই করতেছি। তো আমি এখন যেটা করব সেটা ডিফ্রস্ট দেখি, ফোর্স মোডে অন করার চেষ্টা করব। তো আমি অলরেডি কানেকশান দিয়ে দিয়েছি। তো আমার সফটওয়্যারটা আসলে আপডেট করা না, একটু আপডেট নিচ্ছে, দেখতে পাচ্ছেন। কারণ এটা হচ্ছে, কারণ এই সফটওয়্যারটা যারা কোরিয়াতে যারা ডেভেলপ করেছে, তারা কিন্তু প্রতিনিয়ত কোনো না কোনো জিনিস অ্যাড করতেছে, তো এই কারণে আপডেট নেই। তো দেখা গেছে আমি 2 দিন আগে আপডেট করেছি, আবার সে ভার্সন চেঞ্জ হচ্ছে, প্রতিনিয়ত ভার্সন চেঞ্জ হচ্ছে। তো এখন আগে ছিল 1.23.9 ভার্সন, তো বর্তমান লেটেস্ট ভার্সন হচ্ছে 1.23.10, মানে এটা প্রতিনিয়ত আপডেট হচ্ছে। তো আমরা কিন্তু ক্রিটিক্যাল কেসগুলো এই সফটওয়্যারের মাধ্যমেই আমরা বের করে থাকি এবং খুব সহজে সমাধান দিয়ে থাকি। তো এতে করে কি হয়, আমরা খুব তাড়াতাড়ি একটা প্রবলেম বের করতে পারি এবং কাস্টমার খুব তাড়াতাড়ি একটা সমস্যার সমাধান করতে পারে। তো অলরেডি সফটওয়্যারটা আপডেটের হয়ে প্রতি ইনস্টল হচ্ছে, একটু সময় নিচ্ছি। একটু সময় নিচ্ছি ইনস্টল করার জন্য। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপডেট হয়ে গেছে। তো দেখেন, আমরা আগে বলেছি এখানে অনেক মানে কি বলবো, এমন কোনো জিনিস বাদ নাই যে আপনি এটাতে চেক করতে পারবেন না। স্যামসাংয়ের যত প্রোডাক্ট আছে সব কিছু এটাতে চেক করা যায়। যেহেতু আমরা রেফ্রিজারেটর নিয়ে এখন কাজ করি, রেফ্রিজারেটরে অন করে দিলাম, দেখি আমার অটোমেটিক্যালি মডেল আমরা নিচ্ছি কি না। এটা আগে কখনো, এই ফ্রিজটাতে কখনো আগে হ্যাশ দিয়ে চেক করা হয় নাই, যার কারণে দেখেন অলরেডি ফ্রিজার ডিফ্রস্ট আর্লি রিটার্ন এরর, মানে এইটা আমি একটা দেখাচ্ছি C35। আসলে কিন্তু এটা এরর না, কারণ হচ্ছে কি যে আমি তো ডিফ্রস্টে অন লাইন দিয়েছি, কিন্তু হিটার চালু হয় নাই, কারণ হিটারের কানেকশন নাই, সেন্সর নাই, এই কারণে সমস্যাটা আসছে। এটা কোনো প্রবলেম না। আমি সরাসরি চলে আসছি ফোর্স মোডে। তো আমি এখন যেহেতু এরর, আমার এটা এরর আসবেই, আমি এখন এরর চেক করতেছি না, আমি সরাসরি কন্ট্রোলে চলে যাচ্ছি। ফোর্স মোড এখন অন করব, দেখি অন হচ্ছে কি না, দেখি স্টার্ট হচ্ছে কি না। এই যে স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এই যে একদম স্টার্ট হয়ে গেছে, মানে টোটালি কমপ্লিট। দেখেন প্রচুর শব্দ হচ্ছে, এই যে স্টার্ট হয়ে গেছে।
তো এটা হচ্ছে যে খুব সহজে দেখেন কীভাবে চেক করে ফেললাম। এখানে কিন্তু আমার হিটার নাই, আমি যতক্ষণ এটা অফ না করে ততক্ষণ অফ হবে না, বরঞ্চ আরপিএম আস্তে আস্তে বাড়বে। আমি কিন্তু এখানে হিটার নাই, কোনো কিছু নাই, কিন্তু দেখেন এটা চালু হয়ে গেছে। দ্যাট মিনস আমার সব ঠিক আছে। প্রচুর শব্দ হচ্ছে, আমি এটাকে অফ করে দিচ্ছি। তো আমি সফটওয়্যার থেকে বের হয়ে যাচ্ছে এখনই। তো দেখলেন আমি কিন্তু এখানে ডিসপ্লে নাই, সেন্সর নাই, শুধু এক্সটার্নাল সেন্সর আছে। এটা না থাকলেও সমস্যা নেই, চলবে। মানে কোনো সেট আপ নাই, শুধু সিগন্যাল আউটটা রাখছি যাতে এখান থেকে সিগন্যালটা দিলে কম্প্রেসারটা চালু হয়। তো কি হলো যে আমি আমার সার্ভিস সেন্টারে যখন কোনো টেকনিশিয়ান একটা কাজ নিয়ে আসে, যাতে আমি খুব সহজেই কাজটা করতে পারি। এছাড়া কিন্তু ওয়ে নেই, কারণ পুরো আমার এই ফ্রিজ মডেল আনাটা পসিবল না। তাহলে বোঝা গেল যে আমার টোটাল এই যে কাজটা টোটাল চেক হয়ে গেল, যে সব কিছু মানে কোনো কিছু নাই, তারপর এটা মানে ঠিক আছে কিনা চেক করে ফেললাম। ইভেন আমি এটাকে সকল পার্টগুলো আমি চেক করতে পারতাম। তো দেখলেন কিভাবে আমরা আসলে একটা ফ্রিজ ছাড়া শুধু পিসিবিটা কিভাবে চেক করলাম, এবং এটা দিয়ে আরও অনেক কিছু চেক করা যায়। ইভেন যদি এই পিসিবিটার সমস্যা থাকতো, কোথাও কোনো সেক্টরে সমস্যা থাকতো, এইটাও আমরা এখন রিপেয়ার করতাম। যেহেতু আমাদের কাছে পিসিবিটা কাস্টমার নিয়ে আসছে, সে হয়তো অন্য কোনো সমস্যা আছে, সে বুঝতে পারে নাই, যার কারণে আমরা চেক করলাম যে পিসিবি এবং ইনভার্টার পিসিবি ঠিক আছে কিনা, সব ঠিক আছে ইনশাল্লাহ। তো এখন আমরা কি করব, এটা কাস্টমারকে ডেলিভারি করে দেব। তো এতক্ষণ দেখলেন আমরা একটি পিসিবি দিয়ে সফটওয়্যারের মাধ্যমে কিভাবে টোটাল পিসিবিটা চেক করে ফেললাম, এবং দেখলাম যে পিসিবি কোনো প্রবলেম আছে কিনা, ইভেন সব কিছু ঠিক আছে কিনা। তো এটা হলো আমরা সেন্সর নাই, কোনো কিছু নেই, কীভাবে চেক করবো সেটা আমরা এভাবে চেক করে থাকি, এবং চেক করে ফেললাম সব ঠিকঠাক আছে। তো এরকম অনেক ক্রিটিক্যাল ভিডিও কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আমরা আসি, যেন আপনারা অনেক কিছু আপডেট টেকনোলজিগুলো জানতে পারেন, বুঝতে পারেন এবং শিখতে পারেন। তো যদি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।